পাখি কিন্তু অবিরাম ডাকতেছে, তাই না? পাখি ডাকতেছে, পাখি ডাকলেই কিন্তু সকালটা সুন্দর। পাখি ডাকে দেখে এটার নাম সকাল, পাখি ডাকে দেখে এটার নাম সকাল, এটার নাম ভোর। হ্যালো ভিউয়ার্স, আর এখন আছি আমরা বিলাইছড়িতে। বিলাইছড়ি থেকে বের হচ্ছি, ঘুম থেকে উঠলাম সকাল 4টা বাজে। এখন অলরেডি 6টার কাছাকাছি হয়ে যেতেছে, 5:30 বাজে, বাট মাঝির কোনো খবর নাই। আর আমাদের আজকে ধূপপানি যাওয়ার কথা, জানি না ধূপপানি যাওয়া হবে কি না। হাতে শুধু একটা বটি আছে দেখা যেতেছে, বাট এটা আমাদের মাঝির না। মাঝি যে কই আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক মারামারির পরে আমাদের ড্রাইভার, ট্রলারের ড্রাইভার আসছে। এখন অলরেডি বেজে গেছে 6:21। আমরা এখনও ধূপপানির উদ্দেশ্যে রওনা হইতে পারি নাই, আর জানি না কয়টা বাজবে যেতে। সবাই তো আমরা 4টার থেকে ওইটা বসে আছি। আর কালকে আমরা ওই রুমটাতে ছিলাম, কর্নারের রুমটাতে, হাত ঘরে। এই রুমটাতে বর্ষাকালে আসলে ভালো একটা ভিউ পাইবেন। আর এখন ভিউ আছে, বাট পানি নাই। পানির যে একটা ভিউ, একটা ফিল পানির, ওটা বর্ষাকালে আসলে পাইবেন। আর যাই দেখি ওনার ট্রলার কই। এই হচ্ছে আমাদের ট্রলার। আর সবার চোখেই ঘুম, রাতে ঘুম হয় নাই ভালো, আর সকালেও তাড়াতাড়ি উঠতে হয়, এই জন্য সবাই ঘুমে আসলে বিভোর হয়ে আছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমরা প্রকৃতি দেখতে দেখতে এখন চলে যাচ্ছি ধূপপানির উদ্দেশ্যে। বেশিক্ষণ আর চোখের পাতা খোলা রাখতে পারেনি ওরা অনেকেই ঘুমায় গেছে। আর এই হচ্ছে ওদের অবস্থা, কিভাবে ঘুমাইতেছে কে কিছুই জানে না, কোন জায়গায় আছে তাও জানে না। চলে আসছি উল্লুছড়িতে। ওই যে আমাদের উল্লু বসে আছে সামনে, আমার উল্লু সামনে বসে দিছে। এই যে উল্লুটা, এই উল্লু, হলুদ উল্লু। এই যে ডিপটি কমিশনার যাইব না, ভয় পেয়ে গেছে সানির কথায়। সানি ঠিক, মানে সানির মতো বাড়িতে থাকলে এবার তা বলে কই গেছো তুমি? কোনো জায়গায় যাও নাই, তোমার কোনো ছবি দিতাম না। ধূপপানির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে অলরেডি। সামনে আছে আমাদের গাইড, আর সনেট আছে, রোকন আছে, জুম্মান আছে, আর শফিকুল, মুন্না, মিজান তো নাই। সরি, মিজানকে মিস করতেছি। মিজান আসতে চাইছিল রাঙামাটিতে ঘুরতে। রুবেল আছে, বিটন আছে, মুন্নাও আছে। আর আমরা এখন যে জায়গাটাতে আছি, উল্লুছড়ি থেকে আসলে রওনা হয়েছি। এই জায়গায় অনেক প্যাক আছে, যে পরিমাণ প্যাক অনেক বেশি। আজকে হয়তো একটু কম দেখা যেতেছে, জানি না সামনে কি অবস্থায় আছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ধূপপানি অভিযান। আর যে বাকি সবাই চিল্লাপাল্লা চালাইতেছে। অনেক পরিমাণ রৌদ্র, একদম ঘামায় দিছে সবাই। গামছা মাথায় দেওয়া ছাড়া উপায় নাই, যেহেতু ক্যাপানি নাই। যারা ক্যাপ আনছে তারা হয়তো ভালো আছে। আমরা অলরেডি রোড হিসাব করলে 50% কমপ্লিটের কাছাকাছি, 40% হয়েছে। আর এভাবে যদি ট্রেল হিসাব করি তাহলে সময় লাগবে 1 ঘন্টা। যেহেতু আগে সামনে সবগুলোই পাহাড়, সো সময় লাগারই কথা। আর জায়গাটা একদমই কাদায় ভরপুর ছিল, প্যাক একদম। পাড়া তো দেওয়া যায় না, কিচ্ছু করার নাই, প্যাক পাড়ায় যেতে হবে। এই অবস্থা। সবাই আস্তে আস্তে। আর জায়গাটা অস্থির, যেহেতু আসা হয়েছে এর আগে 2বার। ট্রেলটা পরিচিত, কিন্তু ভিডিও করা হয় নাই, ফার্স্ট ভিডিও করতেছি। আশা করি ভালো লাগবে। সামনে আমাদের গাইড, দাদার নাম কি জানো?
সুরেশ কি বং নাকি চাকমা? হাসাছড়া পাহাড়ে আছি আমরা, আর এই পাহাড় থেকে নামলে আবার ঝিরি আছে, ঝিরি পরে হয়তো আবার পাহাড়। সাথে থাকুন, দেখতে থাকুন। আর এক একজন অবস্থা খারাপ, সবাই এখন আসতে পারে নাই। কিন্তু বিটু ভাই অনেক ভালো লাগতেছে দেখতে। যখন টুরিস্ট বেশি থাকে, আমরা ধূপপানি চলে এসেছি। আর টুরিস্ট না থাকার কারণে এদিকে দোকানও নেই। আমরা পাড়া থেকে নেমে এই যে একটা দোকান আছে, ওই দোকানে খাওয়া দাওয়া করবো কিছু টুকটাক, ঝর্ণার উদ্দেশ্যে যাব। তাই আশেপাশে পানি নেই, পাড়ার এই ঘরটা থেকে আমরা পানি নিলাম। নিচে অবশ্য টিউবওয়েল আছে, আর সবাই পানি খেতেছি। কত দিতে গেলে কাছে দিতে হচ্ছে ঝর্ণা। পাহাড়ে তাই তো এলাম পাহাড়ে, ওই আমার মন বসে না শহরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। আমরা ঝর্ণার অনেকটাই কাছাকাছি, আর এদিকে একটা ঝুড়ি আছে, অনেক সুন্দর ঝুড়ি। আর সামনে এই ভিউটা অনেক জোস, আসলে তো অন্যরকম লাগবে ভাই। আর এই জায়গাটা দেখেন, খেয়ালটা ভালো লাগতেছে বেশি। সবচেয়ে ভালো মিউজিকটা, পানির যে মিউজিকটা সুন্দর, পানির সাউন্ড তো সবসময় সুন্দর। আমরা ধূপপানি ঝর্ণায় চলে আসছি, আর ধূপপানি ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখে আমরা সত্যিই মুগ্ধ। ঝর্ণার পানিটা অনেক জোস ছিল, অনেকটাই বেশি ছিল বর্ষার তুলনায়। পাহাড়ে আসবেন ভালো কথা, কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবলম্বন না করলে আসলে আমরা এই 2 বার পড়ে গেছি, পড়ে যাওয়াটাই স্বাভাবিক। আর ব্যথা পেলে পাহাড়ে আসলে ভালো চিকিৎসা নাই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক আর ফলো দিয়ে সাথে থাকবেন। কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।